একটা ক্লান্ত পাহাড় দেখেছিলাম। বাইরে থেকে বুঝতেই পারিনি তার সমস্ত পাথর ভিতরে ভিতরে ব্যথিয়ে উঠেছে। একদিন গভীর রাতে ভীষণ শব্দ শুনলুম, যেন কোন দৈত্য দুঃস্বপ্ন গুমড়ে গুমড়ে হঠাৎ ভেঙে গেল। সকালে দেখি পাহাড়টা ভূকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে। শক্তির ভার নিজের অগোচরে কেমন করে নিজেকে মিশিয়ে দেয়, সেই পাহাড়টাকে দেখেই তাই বুঝেছিল। আজ তোমার মধ্যে একটা জিনিস দেখছি, জানো, সেটা ঠিক উল্টো। আমার মধ্যে কি দেখছো? বিশ্বের বাসিতে নাচের যে ছন্দ বাজে, সেই ছন্দ। বুঝতে পারলাম না। সেই ছন্দে বস্তুর বিপুল ভার হালকা হয়ে যায়। সেই ছন্দে গ্রহণের দল ভিখারি নত বালকের মতো আকাশে আকাশে নেচে বেড়ায়। সেই নাচের ছন্দে নন্দিনী, তুমি এমন সহজ হয়েছ, এত সুন্দর। তোমার তুলনায় আমি কতটুকু, তবু তোমাকে আমি ইচ্ছা করি। তুমি নিজেকে সবার থেকে হরণ করে রেখে বঞ্চিত করেছো। সহজে ধরা দাও না কেন? নিজেকে গুপ্ত রেখে বিশ্বের বড় বড় মালখানায় মোটা মোটা জিনিস চুরি করতে হচ্ছে। কিন্তু যে দান বিধাতার হাতের মুঠির মধ্যে ঢাকা, সেখানে তোমার চাপার কড়ির মতো আঙুলটি যতটুকু পৌঁছায়, আমার সমস্ত দেহের জোর তার দিকে নিয়ে যায় না। বিধাতার সেই বদ্ধ মুঠো আমাকে খুলতেই হবে। তোমার এসব কথা আমি ভালো বুঝতে পারিনি, আমি জানি। আচ্ছা যেও, কিন্তু এই জানালার বাইরে এই হাত বাড়িয়ে দিচ্ছি, তোমার হাতখানি একবার এর উপরে রাখো। না না না, তোমার ওই সবখানা ভাত বাদ দিয়ে হঠাৎ একখানা হাত বেরিয়ে এলে আমার ভয় করে। কেবল একখানা হাত দিয়ে ধরতে চাই বলেই সবাই আমার কাছ থেকে পালিয়ে যায়। কিন্তু সব দিয়ে যদি তোমাকে আমি ধরতে চাই, ধরা দেবে নন্দিনী? তুমি তো আমাকে ঘরে যেতেই দিলে না, তবে কেন এইসব বলছো? আমার অনবকাশের উজান ফেলে তোমাকে ঘরে আনতে চাইবে। যেদিন পারের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আগমনীর লগ্ন লাগবে। সে হাওয়া যদি ঝড়ের হাওয়া হয়, সেও ভালো, এখনো সময় হয়নি। আমি তোমাকে বলছি রাজা, সেই পালের হাওয়া আনবে রঞ্জন। সে যেখানে যায় ছুটি সঙ্গে নিয়ে আসে। তোমার রঞ্জন যে ছুটি বয়ে নিয়ে যে বেড়ায়, সেই ছুটিকে রক্তকরবীর মধু দিয়ে ধরে রাখি আমি কি জানি না? নন্দিন, তুমি তো আমাকে ফাঁকা ছুটির খবর দিলে, মধু কোথায় পাবে? আজ আমি তবে যাই না, এই কথাটার জবাব দিয়ে যাও। ছুটি কি করে মধুকে ভরে, তার জবাব রতনকে চোখে দেখলেই পাবে। সে যে বড়ই সুন্দর। সুন্দরের জবাব সুন্দরী পায়। অসুন্দর যখন জবাব ছিনিয়ে নিতে চায়, বিনার তার বাজে না, ছিঁড়ে যায়। আর নয়, যাও, তুমি চলে যাও, নইলে বিপদ ঘটবে। এক্ষুনি চলে যাও। যাচ্ছি, কিন্তু বলে গেল আজ আমার রঞ্জন